আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো বিশ্বকাপের সেরা 10টি গান। হ্যাঁ, গানগুলোর লিঙ্ক পিন কমেন্টে থাকবে। আর বিশ্বকাপ মানে বিশ্বের মানুষদের কাছে নতুন আনন্দ। তো যাই হোক, আজকের এই বিশ্বকাপের গানের পর্বে বিশ্ব বাঙালি ভাইদের কাছে 1 লাখ লাইক আশা করতে পারি। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ, এটি হলো 2010 সালের সাউথ আফ্রিকা বিশ্বকাপের কলম্বিয়ান সিঙ্গার সাকিরার ওয়াকা ওয়াকা দিস টাইম ফর আফ্রিকা গান। এই গানটির ভিউ রয়েছে 3.2 বিলিয়নের উপরে। গানটি 2010 সালের ফুটবল বিশ্বকাপের নাম্বার 1 অফিসিয়াল থিম সং। এই সংটি বিশ্বকাপের আইকনিক সং। এছাড়াও রয়েছে সোমালিয়ান কানাডিয়ান সিঙ্গার ক্যাননের ওয়াব ইন ফ্লাগ গানটি। এই গানটির ভিউ রয়েছে প্রায় 400 মিলিয়ন। এই গানটি 2009 সালের অলিম্পিক গেমের সময় তৈরি করা হয়। 2010 সালে কানাডার সবচেয়ে জনপ্রিয় গান হয়ে ওঠে এটি। বিকজ গানটি ছিল কোকা কোলার স্পন্সরে। পরবর্তীতে 2010 সালে ফিফা বিশ্বকাপের অফিসিয়াল গান হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়া হয়। 2010 সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন এবং রানার্স আপ হয়েছিল নেদারল্যান্ডস। সো তারপর 2014 সালে ব্রাজিল বিশ্বকাপের অফিসিয়াল থিম সং উই আর ওয়ান, যা ওলোলো নামে পরিচিত। এই গানটির বর্তমান ভিউ রয়েছে 850 মিলিয়নের উপরে। গানটির গায়ক হলেন আমেরিকান পিটবুল এবং জেনিফার লোপেস। এছাড়া 2014 সালের আরেকটি জনপ্রিয় গান লালা লালা। গানটি গেয়েছেন সাকিরা এবং কার্লিনহোস ব্রাউন। এই গানটির ভিউ রয়েছে 1.2 বিলিয়নের উপরে। আর যে গানে সাকিরা থাকে সে গান তো জনপ্রিয় হওয়ার কথাই। তো যাই হোক, গানটি হলো ব্রাজিল অনুষ্ঠিত 2014 সালে ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য তৈরি করা আরেকটি গান। আর এই গানটি নিয়ে ফুটবল প্রেমীদের বিশ্বকাপের আনন্দ আরো বেড়ে যায়। 2014 সালে বিশ্বকাপে জার্মানি চ্যাম্পিয়ন হয়েছিল এবং রানার্স আপ হয়েছিল আর্জেন্টিনা, যে ম্যাচটি এখন ইতিহাস হয়ে থাকবে। তো আর্জেন্টিনা সেই ম্যাচ হারার পর কার কি ফিল ছিল কমেন্টে জানাবেন। আর আর্জেন্টিনার সাপোর্টার কে সেটা অবশ্যই জানাবেন। এছাড়াও এক্সট্রা 2014 সালে রয়েছে সাইবেরিয়ান মিউজিক্যাল গ্রুপ ম্যাজিক সিস্টেম এবং মরক্কান গায়ক চাউকরি গান ম্যাজিক ইন দ্য এয়ার। এই গানটির ভিউ রয়েছে 400 মিলিয়নের উপরে, যদিও এটা ফিফার কোনো অফিসিয়াল গান ছিল না। এছাড়াও আলজেরিয়ান সিঙ্গার খালেদের চেষ্টালাভি গানটিও ফুটবল প্রেমীদের মনে জায়গা করে নিয়েছে। গানটির ভিউ প্রায় 400 মিলিয়ন। গানটি 2012 সালে তৈরি করা হয়। আর এই গানটি